আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরইসিবিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে একটা কমার্শিয়াল স্পেসে কিভাবে সেন্ট্রাল এয়ার কন্ডিশনিং ডিজাইন করতে হয়। তো একটা কমার্শিয়াল স্পেসে, যেহেতু একটা কমার্শিয়াল স্পেস বলতে আমরা বোঝাই যে শপিং মল এবং অফিস এই টাইপের যে বিল্ডিংগুলো, সেখানে আমরা কমার্শিয়াল বিল্ডিং বলে থাকি। যেহেতু এটা আমার একই বিল্ডিং, নিচতলাগুলোতে শপিং মল আছে, উপরের তলা এখানে অফিস হবে, তো এটা একটা সুনামধন্য প্রতিষ্ঠানের হেড অফিস হিসেবে এই ফ্লোরটাতে ইউজ করবে ওরা। তো সেখানে দেখেন আমি কী টাইপের এয়ার কন্ডিশনিং কীভাবে করেছি। তো সেখান থেকে প্রথমত এই ফ্লোরটা আসলে অন্য একটা পারপাসে ইউজ করার জন্য ডিজাইনটা করা হয়েছিল। পরবর্তীতে এরা এখানে হেড অফিস করবে ওদের, এই জন্য তাদের এফসিউগুলো আগে থেকেই সিলেক্ট করা যে কত টন, এই জন্য আসলে বিভিন্ন জায়গায় একটু ছোটো বড়ো আছে এফসিউগুলা। তো দেখতে পাচ্ছেন যে এটা একটা ভিআইপি রুম, এখানে 4 টনের 2টা এফসিউ আছে, এখানে ডাক্টিং করা হয়েছে। এই এফসিউগুলো কিন্তু চিলার সিস্টেমের জন্য, ফ্যান কয়েল ইউনিট, চিল ওয়াটার ফ্যান কয়েল ইউনিট, এখানে 4 টনের 2টা এফসিউ। তো এখানে সে বসবে। এই সাইডটা তো আসলে পিছন সাইডে, এই জায়গায় সূর্যের হিট তেমন একটা পড়ে না, তারপরেও এখানে সে যেহেতু ভিআইপি রুম, এই জন্য আমি এখানে 2টা এফসিউ দিয়েছি, যাতে কোনো কারণে যদি একটা এফসিউতে যদি একটু প্রবলেম হয়ও, তারপরও যদি ফিল্টার জ্যাম হয়ে যায় বা মেনটেন্স করতে একটু লেট হয়, তারপরও যাতে ঠান্ডাটা একটু বেশি পরিমাণে পাই, এই জন্য এই রুমটাতে একটু বেশি ক্যাপাসিটি মেশিনটা দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কনফারেন্স রুম, এখানে গিয়ে মানে ওই যে ভিআইপি যে এখানে বসবে তার পিএস বসবে এখানে, আর এখানে ওয়েটিং রুম। তো এই জায়গায় আবার লিফট লবি। তো এই লিফটটা যেহেতু ভিআইপি লিফট, এখানে এই লিফট লবিতে এই জন্য এটা ওপেন করে দেয়া, এখানে শুধুমাত্র ভিআইপি পার্সনরা তারাই এখানে ওঠানামা করবে। এখানে এই জন্য একটা ডিফিউজার দেওয়া হয়েছে। এছাড়া দেখতে পাচ্ছেন এই ভিতরের একটা সুন্দর ডিজাইন, মানে একটা এই রুমগুলো আসলে গ্লাস দিয়ে পার্টিশন করা হবে, এই জন্য এখানে এই দেয়ালগুলো এই টাইপের, ফুল হাইট হবে না, উপরে 2 ফিটের মতো ফাঁকা থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা বড় একটা কনফারেন্স রুম, এখানে একটা 3 টনের মেশিন, একটা 2 টনের মেশিন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো আসলে পুরো জিনিসটা আসলে তো একবারে এই ছোট্ট একটা ভিডিওর মধ্যে আলোচনা করা যায় না যে কীভাবে ডিজাইনটা করেছি, জাস্ট আমি আপনাদের দেখালাম। তো আমি তো বিভিন্ন সময় খণ্ড খণ্ড অনেক ছোট ছোট ভিডিও আপলোড করে থাকি, যাতে আপনাদের বুঝতে এবং কি দেখতে সুবিধা হয়, এই জন্য ছোটো ছোটো আকারের এফসিউ আমি এই ডিজাইনগুলো আপলোড করে থাকি। আপনারা যারা এই টাইপের ডিজাইন শিখতে ইচ্ছুক, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। যারা বিশেষ করে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, অথবা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, এমনকি বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, তারা এমইপি ডিজাইন শিখতে ইচ্ছুক অথবা এইচভিএসি ডিজাইন শিখতে ইচ্ছুক, তারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা টিএফএ মেশিন, টিএফএ বলতে ফ্রেশ এয়ারের জন্য এই এয়ার হ্যান্ডেলিং ইউনিটটা ব্যবহার করা হয়েছে। এটা অনেক বড় সাইজের একটা এয়ার হ্যান্ডেলিং ইউনিট। এই ফ্লোরের ভিডিও আমি নেক্সটে, যে এই ডিজাইনটা করলাম, যে এই ফ্লোরের কাজ এখনও চলতেছে, তো নেক্সটে অন্য একটা ভিডিওতে আমি আপনাদের এই কীভাবে কাজগুলো ইনস্টল করার পরে দেখতে কেমন দেখে দেখাবো। আসসালামু আলাইকুম।